আশা করি বুঝতে পারছেন আমি যেটা দেখাচ্ছি এবং দেখাতে চাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে আপনার ক্লাস সাইটের অংশ সাইট। এটা হচ্ছে ক্লাস প্লেট নষ্ট হয়ে গেছিলো, যার ফলে আমি খোলার পরে এটার মোবিল ফিল্টার যখন চেঞ্জ করতে গেলাম, তো চেঞ্জ করার অবস্থায় দেখি এই জন্য আপনার ভিডিওটা দেখাচ্ছি যে আপনারা এরকম প্রবলেমে না পড়েন। একটা কারণে মোবিল সাপ্লাইয়ের কারণে গাড়ির সাউন্ড চেঞ্জ হয়ে গেছে অলমোস্ট। আর মোবিল ফিল্টারটা দেখায় আপনার, এটা হচ্ছে ইয়ামাহা ফেজার ভার্সন 2 বাইকটা হচ্ছে এই ফিল্টারটা দেখাই। এটার এই জন্য ভিডিওটা করা, দেখলে হয়তো বুঝবেন। এরকম যদি মোবিলটার ময়লা থাকে, এরকম জ্যাম, তাহলে মোবিলটা সাপ্লাই হবে না এবং গাড়ির সাউন্ডটা নষ্ট হবে। দেখেন এটা করলে আরও ক্লিন থাকে। নতুনটা এটা এটার প্যাকেটটা ছেড়েন তো। এটা হচ্ছে সেই ওয়েল ফিল্টার অরিজিনাল, মানে যেটা লাগানো আছে এটা অরিজিনাল, সমস্যা নাই, কোনো সন্দেহ নাই। কিন্তু আপনার এটা হাতে দেন, এখানে সোজা করে দেন। এটার ফিল্টারটা তফাতটা দেখেন, মানে কি অবস্থা হয়েছে। এটা আগেও চেঞ্জ করা লাগতো, যার ফলে ওনার বাইকের সাউন্ড, এটা মোবিল সাপ্লাই কানেক্টিং রডে মোবিল পায় না, এই হচ্ছে সমস্যা। যাই হোক, আশা করি আপনারা মোবিল ফিল্টারটা টাইম মতো চেঞ্জ করবেন, তাহলে আপনার বাইকগুলোর সাউন্ড নষ্ট হবে না। আপনার ইন্ডিয়ান বাইক যত বাইক আছে সব বাইকে এই ফিল্টারটা আছে। ইন্ডিয়ান বাইকে অর্থাৎ ইয়ামা ব্র্যান্ডের যত বাইক আছে সবগুলোতে মোবিল ফিল্টার আছে। ইয়ামা ফেজার, এফজেড, ভার্সন 3, BS4, 6 যা আছে বলেন, তো এই মোবিল ফিল্টারটা একটু চেঞ্জ করবেন। কারণ দেখালাম প্রবলেম আসছে দেখে ভিডিওটা করলাম আপনাদের দেখার জন্য। আর অবশ্যই আমার চ্যানেলটা যদি নতুন হন লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার নেক্সট এরকম কিছু পাইলে আপনাদের প্রেজেন্ট সামনে নিয়ে আসবো। ভালো থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আমি আছি আপনাদের সাথে FI রিবন বাইক ডক্টর, আমার চ্যানেলের নাম। অবশ্যই আমার চ্যানেলটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।